হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? টয় খেলনা টিভির পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আজকে কিছু টয় ভেহিকলস কালেক্ট করব, পরে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করব, তোমরা সাথে থেকো। ওয়াও, অনেক সুন্দর একটি জিপ গাড়ি। ওয়াও, নাইস নাইস একটি জিপ গাড়ি। ওয়াও, নাইস একটি জিপ গাড়ি আমরা কালেক্ট করেছি। আসো সামনের দিকে যাই, আরও কিছু পাবো দেখি। আমরা কভার ভ্যান গাড়ি পেয়েছি। ওয়াও, নাইস ট্রাক, নাইস কভার ভ্যান ট্রাক। ওয়াও ওয়াও, নাইস। দেখেছো, অনেক সুন্দর একটি ভ্যান, অনেক সুন্দর একটি ভ্যান ট্রাক। ওয়াও। আচ্ছা, আমরা আরও সামনের দিকে যাই, আরও কিছু কালেক্ট করতে পারি। ওয়াও, আমরা হ্যান্ড কার পেয়েছি। ওয়াও, নাইস একটি হ্যান্ড কার। ওয়াও, নাইস হ্যান্ড কার, অনেক সুন্দর, অনেক সুইট একটি হ্যান্ড কার। নাইস। ওয়াও, হ্যান্ড কারটি আমরা এখন আমাদের ব্যাগে রাখি, আবার সামনের দিকে আগাই। ওয়াও, নাইস স্পিড কার। ওয়াও, নাইস স্পিড কার। ওয়াও, অনেক সুন্দর একটি স্পিড কার পেয়েছি আমরা। ওয়াও, নাইস নাইস একটি স্পিড কার। আমরা এটাও ব্যাগে রাখি। ওয়াও ওয়াও, নাইস কার, ড্রুক কার। ইয়েস ইয়েস, নাইস এক দু তিনটি কার। ওয়াও ওয়াও, কারগুলো আমি ব্যাগে রাখি। ওয়াও। হ্যাঁ ভিউয়ার্স, আমরা হেলিকপ্টারটা ব্যাগে রাখি, তারপরে দেখি আরও কিছু পাওয়া যায় কি না। ওয়াও, নাইস। ওয়াও, আমরা আর একটা পেয়েছি। ওয়াও, নাইস। আমরা পেয়েছি ফায়ার ট্রাক। ওয়াও, নাইস একটি ফায়ার ট্রাক, অনেক সুন্দর ফায়ার সার্ভিস ট্রাক। ওয়াও, এটা আমরা ব্যাগে রাখি। আচ্ছা, আমরা ট্র্যাকটা রাখি এখানে, দেখি অন্য কি কালেক্ট করতে পারি আর। ওয়াও, মিনি ট্রাক, মিনি ড্রাম ট্রাক। নাইস, অনেক সুন্দর, অনেক শক্ত মজবুত একটি ড্রাম ট্রাক। আচ্ছা, ট্রাকটি আমরা একত্রে করে রাখি, ব্যাগে রাখি। দেখা যাচ্ছে। ওয়াও, নাইস, এটি বড় ড্রাম ট্রাক। ওয়াও, নাইস ড্রাম ট্রাক, অনেক বড় একটি ড্রাম ট্রাক পেয়েছি আমরা। ওয়াও, ড্রাম ট্রাকটি আমরা ব্যাগে রাখি। ওয়াও, নাইস একটি ড্রাম ট্রাক। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানাবেন।